হ্যালো এভরিওয়ান, টেক এ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিও টপিকটি হচ্ছে সাউন্ড বুস্ট নিয়ে। তো এখন প্রশ্ন হতে পারে সাউন্ড বুস্ট নিয়ে এত কেন? কজ আমরা তো চাইলে পিসি থেকে সাউন্ড বুস্ট করতে পারি ইন্টারনাল সফটওয়্যার ছাড়াই, এক্সটার্নাল কোনো সফটওয়্যার ছাড়াই। বেসিক্যালি না, অনেক পিসিতে কিংবা অনেক ল্যাপটপে ইন্টারনাল এরকম কোনো সফটওয়্যার থাকে না। তো তখন সেক্ষেত্রে আমরা একটা সফটওয়্যার ইউজ করতে পারি, লেটারসফট সাউন্ড বুস্টার। এটা ইন্টারনেট অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করতে পারেন। তো আমরা কেন এই সফটওয়্যারটা ব্যবহার করব? অনেক ল্যাপটপে ইন্টারনাল যে সাউন্ড সিস্টেম থাকে, তো কোনো ভিডিওতে অথবা কোনো সাউন্ডে তাদের আপলোডের ক্ষেত্রে কিছুটা সাউন্ড কমানোর অবস্থায় থাকে, বা আপনি হয়তো কম শুনতেছেন। সেক্ষেত্রে যখন আপনি হাইস্ট দেবেন তারপরেও কম শুনতেছেন। আবার আপনার পিসিতে ক্ষেত্রে যখন হয়তো হেডফোন ইউজ করতেছেন, হেডফোন যদি অনেক পুরনো হয়ে যায়, অথবা কোনো ভিডিও অডিওর ক্ষেত্রে সেম কেস যদি অনেক আস্তে শোনা যায় হাই ভলিউম করা সত্ত্বেও, সেক্ষেত্রে আমাদের সাউন্ড বুস্ট করার প্রয়োজন পড়ে। তো যাদের পিসিতে এরকম সাউন্ড বুস্ট করার সুযোগ থাকে না, তারা লেটারসফট সাউন্ড বুস্টার ইউজ করতে পারেন। এটা আপনি ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিয়ে নর্মাল বেসিক্যালি যেভাবে ইনস্টল করে অন্যান্য বাকি সফটওয়্যারগুলো, ঠিক তেমনি এটাও ইনস্টল করে নেবেন। দেন ইনস্টল করে যাওয়ার পর শর্টকাটে ডাবল ক্লিক দিয়ে ওপেন করবেন। ওপেন হলে নিচে আপনার নোটিফিকেশন দেখাবে। তো নোটিফিকেশনে প্রথমে একটু কম্পেয়ার করে দেখি। ফার্স্টে এটা আমি একদম পুরো হাই করে দিলাম, আপনার সুবিধা মতন লেভেল করে নেন। আগে ডিসেবল করে দিই, দেন আমি ভলিউম লেভেলটা চেক করি। আগে ভলিউম লেভেল আমার এই পর্যন্ত আসতেছে, এখন আমি এটা ইনেবল করে দিলাম পুরো 500 পর্যন্ত। এখন আপনারা দেখুন অনেক হাই হয়ে গেছে। আপনারা চাইলে ট্রেইল করে দেখতে পারেন, সফটওয়্যার ডাউনলোড করে অনেক হাই হয়ে যায়। সো এভাবে আপনারা ইজিলি সফটওয়্যার দিয়ে সাউন্ড বুস্ট করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি কোনো টেকনিক্যাল কোনো প্রবলেম, পিসি স্লো অথবা ল্যাপটপে কোনো প্রবলেম হয়ে থাকে, সফটওয়্যার জনিত কোনো প্রবলেম, তো আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন অথবা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটি। এবং পরবর্তী কোনো ভিডিও যদি আপনারা চান যে এই টপিকের উপর ভিডিও বানান, তো সেক্ষেত্রে আপনারা নিজে কমেন্ট করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।